তপ্ত দুপুরে গাড়ির ভেতরে বসে আছি, আর বসে অলস দুপুর। আর হারুন গেছে যে পেছনেরই একটা বিল্ডিং, পেছনের 2-3টা বিল্ডিং পরে একটা বিল্ডিংয়ে গেছে আমাদের নাস ইন্স্যুরেন্সের অফিস। বিল্ডিংগুলো এত সুন্দর, আর এই জায়গাটা যেখানে গাড়ি পার্কিং করে আমি বসে আছি সেই জায়গাটা অনেক সুন্দর। গাছগুলার গাছের পাতার যে সবুজ রংটা সেটাও খুব সতেজ একটা সবুজ, দেখলেই মনে হয় চিবিয়ে খেয়ে ফেলি পাতাগুলো। এত সুন্দর রং, তাজা কালার, তাজা মানে সজীব। কিছু গাছের পাতা আছে যেগুলো খাওয়া যায়, কাঁচাই খাওয়া যায়, সেগুলো আর কি বলবো, নাম মনে পড়ছে না। ভীষণ গরম একটা দুপুরে, বাইরে লোকজনের যাতায়াত, হোন্ডা নিয়ে ছুটে চলা, যারা ফুড ডেলিভারি করে, কোনো কোনো বিল্ডিং থেকে 2-1টা গাড়ি বেরোচ্ছে। আর সামনেই পার্ক করা আছে অনেক গাড়ি রাস্তার উপরে। বিল্ডিংগুলো এত উঁচু যে ফোনটাকে উপরের দিকে টেনে ধরতে হয়। এই বাম পাশে রাস্তাটা ধরে KFC, ম্যাকডোনাল্ডস, আরো অনেক ব্র্যান্ডের ফুডের, অনেক ব্র্যান্ডের সব দোকানগুলো আছে। আমরা লাঞ্চ করি নাই, তবে অবশ্যই KFC বা ম্যাকডোনাল্ডস এখন যাব না, আমরা অনেকদিন ধরে যাই না। গরম দুপুরে নীল আকাশ, মাথার উপরে সুন্দর নীল রঙের একটা আকাশ, পাশে সবুজ রঙের গাছ, এবং তারও পাশে এক সারিতে দাঁড় করানো পরপর অনেকগুলো গাড়ি। হারুন গেছে বেশ অনেকক্ষণ হলো, জানি না আর কতক্ষণ যে লাগবে। এক ছোট ভদ্রলোক যাচ্ছে সানগ্লাস লাগিয়ে, ছোট বাচ্চাটা এমন ভাব করে আছে যেন সে একজন ম্যাচিউরড মানুষ। আরবের দেশগুলোতে অনেক পাম ট্রি, যেমন এটা একটা পাম গাছ, তাল গাছের মতো অনেক পাম গাছ, তারপর খেজুর গাছ প্রচুর আছে। মাঝখানে খোলা একটু জায়গা, 2 পাশে 2 বিল্ডিং এর মাঝখানে। দুপুরবেলা গাড়ির ভিতরে বসে আর কাজ নেই, কি করব, এই ভিডিওটা করে ফেললাম। আল্লাহ হাফেজ। আজকে জুম্মাবার ছিল।